হ্যালো গাইস, দিস ইজ টিনা। আজকে আমি আবার চলে এসেছি দুপুরের লাঞ্চ নিয়ে। তো আজকের লাঞ্চ একটু হেভি আছে, অনেক টেস্টি আছে। তো আজকের লাঞ্চে কি কি আছে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আছে কুমড়ো শাক ভাজা। আজকেরটা কিছুটা নারকেল কুচি দিয়ে কুমড়ো শাক ভাজা হয়েছে, খুব দারুণ টেস্টি হয় খাবারটা, ডিশটা। আর আছে লাউ দিয়ে কাঁকড়া দিয়ে একটা তরকারি, ঠিক আছে, দারুণ দারুণ টেস্ট হয়। আর আছে মাই ফেভারিট নারকেল দিয়ে কাঁকড়া পাতুরি, জাস্ট অসাধারণ টেস্ট, রিয়েলি ইটস ভেরি ইয়ামি। তো আজকে আমি আমার লাঞ্চটা শুরু করি। তো তোমরা দেখো আর তোমাদের জিভে দিয়ে জল পড়ুক, ঠিক আছে। আমি আমার খাবারটা আজকে শুরু করছি। ডাটাগুলো চিবিয়ে নিচ্ছি। শাক ভাজা দিয়ে, কুমড়ো শাক দিয়ে, নারকেল দিয়ে, মাই গড, দিস ইজ হ্যাভেন। এবার লাউ দিয়ে কাঁকড়াটা, লাউ দিয়ে কাঁকড়া দিয়ে খেয়ে নি। আমি খেয়ে নিচ্ছি কাঁকড়ার শ্বাস। কাঁকড়া খেতে বসলে অনেক সময় লাগে। কাঁকড়া, লাউ তরকারি, কাঁকড়া ঠ্যাংগুলো খেতে ভালো, খাবার টেকনিক আছে। কাঁকড়ার শ্বাস। হুম, জাস্ট অসাধারণ। লাউ, এইবার আমার ফেভারিট, উফ, বরিশালের ভাষায় বলে নারকেলের পিঠা, পাতায় ভাজা পাতুরি। এই নারকেলটা দিয়ে ভাতটা মেখে খেতে মাই গড। কাঁকড়া তো সবসময় পাওয়া যায় না, তো আমাদের এখানে সবসময় পাওয়া যায় না, তো বাই চান্সে পাওয়া গেলে আমরা ছাড়ি না।
হুম। হুম। নারকেল দিয়ে পাতুরি, একদিন রেসিপিটা শেয়ার করবো নিশ্চয়ই। নারকেল পাতুরি। হুম। হুম। প্রতিটা বাইট অসাধারণ। কাঁকড়া। কাঁকড়া। হুম, অসাধারণ টেস্ট নারকেল পাতুরি। তো ফ্রেন্ডস, আজকে আমার লাঞ্চ কমপ্লিট। তো আগামীকাল আবার আসবো অন্য কিছু নিয়ে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ফলো করো, শেয়ার করো। তো আজকের মতো টাটা, বাই বাই।